নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আনবক্সিং এক্সপেকটেশন চ্যানেলে স্বাগত। তো আমি আজকে আপনাদের জন্য আবার একটা নতুন আনবক্সিং এর ভিডিও নিয়ে চলে এসেছি। আনবক্সিং দেখতে পাবেন এবং প্রোডাক্টটি কীরকম ব্যবহার করা যাবে কিনা, কত দাম, কোথায় পেয়েছি, এত কম দামে কোথা থেকে পাওয়া যায়, সব কিছু জানার জন্য আপনারা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটিকে কোথাও স্কিপ করবেন না, তাহলে ভিডিওটির অনেক ইনফরমেশন আপনারা স্কিপ করে যাবেন। তো এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। তো তার জন্য আপনারা ভিডিওটিকে দেখতে থাকুন। স্টার্ট করা যাক। এটা একটা ছুরি। তো এই ছুরিটা দিয়ে আমি আনবো। এটা যদি আপনারা কেউ নিতে চান তো আপনারা পেয়ে যাবেন। আপনারা কোথায় পাবেন কিনা তার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নেবেন। তো দেখুন, আজকে এই দুটো প্রোডাক্টের আনবক্সিং করব। তো লেটস স্টার্ট। তো চলুন প্রোডাক্টটাকে বের করা যাক। কোম্পানিটা দেখুন, 60 ডিগ্রি সেলসিয়াস, 110 ভোল্ট, 20 ওয়াট, অ্যানাদার মি ইন দ্য ওয়ার্ল্ড, বিউটি মেক টাইম। তো একটা চায়না প্রোডাক্ট। এটা মিনি স্ট্রেটনার। দেখুন কেবেলটা কতটা লম্বা দিয়েছে দেখি। এখানে কোনো ইনস্ট্রাকশন দেয়নি। দেখুন কেবেলটা কিন্তু অনেকটা লম্বা দিয়েছে, মোটামুটি লম্বা দিয়েছে, দেখে নিতে পারেন। তো দেখুন এটা মিনি স্ট্রেটনার। এখানটা হচ্ছে এই যে এই সুইচটা দেখছেন, এই সুইচটা অফ অন করতে হবে। তো দেখুন, তো মিনি স্ট্রেটনার। তো দেখা যাক, আমি এটা ইউজ করে আপনাদেরকে দেখাবো। দেখুন এই প্রোডাক্টটা দেখুন আগে। হেয়ার ড্রায়ার ব্লু। নোভা কোম্পানি, নিউ নোভা। দেখুন প্যাকেটটা একবার দেখে নিন। মডেলটার নাম NV1290 নোভা। 1000 ওয়াট ফোল্ডেবল হেয়ার ড্রায়ার। এটা ফোল্ডেবল। আমি ব্লু কালারটা অর্ডার করেছিলাম, তো দেখা যাক ব্লু কালারটা এসছে নাকি। এটাও মিনি, কিন্তু এই হেয়ার ড্রায়ারটাও মিনি। দেখে নিন। দেখুন এখানটা চেপে দিলাম, একটু লুজ ছিল। ফোল্ডেবল। সুইচটা দেখুন, এটা অফ, এটা মিডিয়াম, এটা মিডিয়াম বোধ। তো চলুন এটাকে আমি ইউজ করে দেখাবো। এই প্রোডাক্ট দুটোর দাম খুবই কম, আমি খুবই কমে পেয়েছি। আর কোথা থেকে পেয়েছি আমি বলছি, ভিডিওটি লাস্টে বলছি যে আমি কোথা থেকে দুটো অর্ডার করেছি এবং কত দামে পেয়েছি। তো চলুন প্রোডাক্ট দুটো ইউজ করে একবার দেখাই কীরকম হয়েছে আপনাদেরকে, যেটার কোয়ালিটিটা কীরকম বা এটার প্রোডাক্টটা কতটা ইউজেবল। এটা দেখে মনে হচ্ছে বেশ ইউজ করার সুবিধা হবে, তো দেখাবো আপনাদেরকে। তো চলুন দেখা যাক যে এই প্রোডাক্ট দুটো কীরকম কাজ করে এবং নিয়ে আমি ঠকলাম না লাভবান হলাম। এটা লো ফ্লেমে দিয়েছি, এই ড্রাইটা লো ফ্লেমে দিয়েছি। এটা ভীষণই লো। এই লো ফ্লেমটা ছেলেদের জন্য ঠিক আছে, যাদের অল্প চুল তাদের জন্য ঠিক আছে, বাট হাই ফ্লেমটা মেয়েদের, তাদের লম্বা চুল, বড় চুল, তো তাদের জন্য পোর্টেবল হেয়ার ড্রায়ার। এটা মিনি, দামটাও খুবই কম। তো আপনারা প্রোডাক্ট নিতে পারেন। প্রোডাক্টটা তখন দেখে মনে হচ্ছিল যে ইউজেবল, তো এখন আমি ইউজ করে বলছি প্রোডাক্টটা ইউজেবল। খুবই দাম কম। আরেকটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা সেখান থেকে শপিং করে নিতে পারেন, অনেকটাই কমে পেয়ে যাবেন। এটা খুবই লাইট ওয়েটের। আমি ব্লু কালারটা অর্ডার দিয়েছিলাম, বাট আমাকে পিঙ্ক কালারটা দিয়েছে। ঠিক আছে, কোনো প্রবলেম নেই। প্রোডাক্ট ইউজেবল হলেই হচ্ছে, আপনারা নিতে পারেন। খুবই ভালো প্রোডাক্ট। আমি ইউজ করে দেখলাম, আমার খুব ভালো লেগেছে। তো আপনারা নিতে পারেন, প্রোডাক্টটা খুবই ভালো প্রোডাক্ট। একটা এবার রিভিউ দিই কীরকম হয়েছে দেখে নিই। তো ফ্রেন্ডস, আমার চুলটা অনেকটা ড্রাই হয়ে গেছে, তো আমি এবার হেয়ার ড্রায়ারটার রিভিউ দিলাম। তো আমি এরপর হেয়ার স্ট্রেটনারটা রিভিউ দেবো। তো চলুন হেয়ার দিলাম। তো এরপর সুইচটা ওপেন করলাম। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি দেখবো, আমি 10 সেকেন্ড রাখবো, তারপরে স্ট্রেটনারটা ইউজ করবো। এবার স্ট্রেটনারটা 10 সেকেন্ড রেখেছি, হেয়ার ভলিউমটা একটু কমই রাখবো। এবার দেখি ইউজ করে কীরকম স্ট্রেট হয়। আপনারা দেখছেন হিট হচ্ছে। হেয়ার ভলিউমটা একটু কম রাখবেন। তো ফ্রেন্ডস, দেখুন স্ট্রেট হয়েছে। তো স্ট্রেট হচ্ছে, তো আপনারা
আপনারা দেখতেই পাচ্ছেন এটা একটা নর্মাল চুল, আর এই স্ট্রেটনারটা দিয়ে দেখুন একবার স্ট্রেট হয়েছে। তো এটাও ইউজেবল, আপনারা নিতে পারেন, অনেকই কম দাম। হেয়ার স্ট্রেটনারটা নিতে চান তো আপনারা আমার ভিডিওটি ডেসক্রিপশন বক্সে যাবেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা হেয়ার স্ট্রেটনারটা শপিং করে নেবেন। এটা মিনি হেয়ার স্ট্রেটনার, প্রাইসটা অনেকটা কম আছে এবং এটা লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট, এটাকে ক্যারি করার সুবিধা। তবে বেশি ভারী চুলে এটা যাবে না। যাদের লাইট চুল বা ছোটো চুল, লম্বা চুলের জন্য নয় একদমই, যাদের ছোটো চুল তো তাদের জন্য অবশ্যই এটা সুবিধাজনক, খুবই ভালোভাবে ব্যবহার করা যাবে। তো আপনারা এটা শপিং করতে পারেন। আপনারা যদি এরকম মিনি প্রোডাক্ট, তো মিনি স্ট্রেটনার এবং মিনি হেয়ার ড্রায়ার নিতে চান খুবই কম দামে এবং খুব তাড়াতাড়ি ডেলিভারি পেতে চান, তো আপনারা নিতে পারেন। এগুলো আপনাদের ডেলি লাইফে খুব কাজে দেবে, এগুলো এভরিডে প্রয়োজন, যারা বিশেষ করে ওয়ার্কিং ওমেন তো তাদের জন্য অবশ্যই প্রয়োজন। তো আপনারা নিতে পারেন। মিনি হেয়ার স্ট্রেটনারটা পেয়েছি মাত্র 138 টাকায়, শপসি থেকে পেয়েছি, 7 দিনের মধ্যে ডেলিভারি হয়ে গেছে। আর এই হেয়ার ড্রায়ারটা পেয়েছি, নোভা হেয়ার ড্রায়ারটা পেয়েছি মাত্র 145 টাকায়, তো আপনার খুবই কম দামে, আর পেয়েছি শপসি থেকে শপিং করেছি। তো এটা নিতে পারে। বন্ধুরা, আজকে আমার আনবক্সিংয়ের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা এরকম আর কি প্রোডাক্টের উপর আনবক্সিংয়ের ভিডিও দেখতে চান এবং ইনফরমেশন পেতে চান, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি প্রথমত চেষ্টা করব যে সেই প্রোডাক্টগুলোর আনবক্সিং করতে এবং যে কীরকম কী প্রোডাক্টটা নেওয়া ঠিক হবে কিনা। তো চলুন, তার আগে অবশ্যই আপনাদেরকে বলে দিই, এইরকম আরও নতুন প্রোডাক্টের আনবক্সিং ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার আনবক্সিং এক্সপেকটেশন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। সপ্তাহের প্রতি শনিবার এবং রবিবার আপনারা আমার আনবক্সিং এক্সপেকটেশন চ্যানেলে নতুন আনবক্সিংয়ের আপডেট পাবেন। টাটা, বাই।